কত নিছে কিস্তিতে আছে 24,000 না না এই টাকা কম হবে না এমনি ধরেন যে কোনো সময় মেশিনে কি সমস্যা হয় কোনো কিছু না বুঝে আপনি ফোন দিলে পাওয়া যাবে না রাত 8টার পর পাবেন রাত 8টার পর আর শুক্রবার দিন ফ্রি এই টাইমে পাবেন ওই যে সেলাই উঠলো না বা এইগুলো এরকম সমস্যা হয় না কেন ভাই কি বইলে যাবেন সেটাই তো দিয়ে যাবে বসুন দেখাই দিন না আমাদের বাসার লোক শুনতে চৌরাস্তা শামসুরপুর আছে না ওই জায়গায় তো ওনার অফিসের মানে যত মেশিন বিক্রি করে না ইঞ্জিনিয়ার না থাকলে আমি যে সেট করে দিই আমি আবার জ্যাক কোম্পানিতে আছি জ্যাক জ্যাক আপনাকে ওই ভিতরে ওই যে মানে পিএটেল আছে না ওটা মনে হয় 3-4 দিন আগে আছে আমি ফিটিং করে দিয়েছি তোমার একদম চেনার কথা ছিল আমি তো চিনি যে আমি তো ঢুকছিলাম মাঝখান থেকে এই যে সোজাসুজি রাস্তা কোন থেকে হাইটে আইছি তো আমি তার মেশিন নিয়ে আসি না তারা নিজেরাই নিয়ে আসে তারপরে আমার সময় নাই দিতে এটা বলছি যে আসছি যখন নিয়ে ফিটিং করে দিই সিঙ্গার সিঙ্গার কোম্পানি তো ভালো আন্টি সিঙ্গার আমাদের বাড়িতে আমরা অল টাইম ব্যবহার করি সিঙ্গার কোম্পানি এমনি খারাপ না ভালোই ব্যাপারটা হলো নিজস্ব চিনছেন ওনার বাসার মেশিন ওই দিনকে ঠিক করে দিয়েছি শুক্রবার দিন এই মেশিনটা কয়শো ওয়াটে চলবে তা কি জানেন ওয়াট বেশি লাগবে না আপনার এই লাইট 70 ওয়াট বা 50 ওয়াট না অতি চলবে মানে এখন তো মনে করেন ডিজিটাল বানাইছে আগে তো মনে করেন চলতেই থাকতো আর আপনি কারেন্ট বিল বহুত করতে হয় এখন 24 ঘন্টা মাসে যদি চালান তাহলে 75 টাকা কারেন্ট বিল খাবে কত 75 টাকা আর আপনি তো 24 ঘন্টা চালাবেন না নতুন নেটওয়ার্ক শিখতেছি ওই কোনো সমস্যা নেই কারেন্টের কোনো ভয় নেই কারেন্ট অনেক কম খায় বরং আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন আইপিএস
ভালো হয়েছে, বাসায় নিজেরা বানাই নিলে অনেক ভালো হয়। তো 20,000 টাকা দিয়ে 24 বছর বানাবে। ওই চিন্তা না, 20,000 টাকা দিয়ে 24 বছর বানাবে। সে আপনি যখন তখন একটা কিছু কাজ আপনি তো এটা তখন যদি সে আপনি বিক্রি করতে বিপদে পড়েন না, বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন আপনি তা আপনার বেশি টাকা খরচ হয় না, অল্প টাকা ড্যামেজ মেশিন বেচতে পারবেন। 24,000 দিয়ে কিনছেন না, 5 বছর চালাইয়া 15,000 টাকা বেচতে পারবেন, 5 বছর চালাইবেন অনায়াসে। আর আপনার তো বাসা বাড়ি, আপনি তো বেশি এটা প্রেশার পাবেন না, আরো বেশি বেচতে পারবেন। হুম। মেশিনটা প্রত্যেকের ঘরে জরুরি, কারণ টেইলার্স দিয়ে বানানোর চেয়ে না বানান ভালো। কত টাকা খরচ হয় টেইলার্স 2 বছর পর পর তা আবার সিরিয়াল দেওয়া লাগে, আজকে না পরের দিন নেবেন। এখন তো লাগে ভাই যে আজীবন চলে যাবে 10-20 বছর কিছু হবে না মেশিন। আজকে এনতে কয়েছে কয় হাজার টাকা কয় আর মাসের ভিতরে এই যে আইলাম কয় মাসে কত হাজার টাকা গেল কি বানান দেখ পানে তো। তুমি যে সেই দেবা এই যে সবকিছু পাবে কি হয় আপনার ছেলে না ভাই? জামাই জামা। ছেলের মতো না জামাই আমি তো জামাই ছেলের মতো না হ্যাঁ। আমার তিনটা জামাই ছেলের মতো কখন ছেলে ছেলে তা ঠিক আছে কিন্তু তারপরেও দুজন আছে না যে যেমন শ্বশুর শাশুড়ি আমার ওই যে আমিও বিবাহ করছি আমার মায়ের ইচ্ছে, আল্লাহ রহমত ভালো আছি। ভালো যে খারাপ করে লম্বা তো মনে হয় অনেক টিভি নিচে রাখা যাবে আর রাখা যাবে, অত উঠতে হবে না। এই যে কোন জায়গায় সিট করে বলে এই জায়গায় সিট করলে বলে ওই জায়গায় দরজা চাপাবেন না, আর ওই জায়গায় রাখতে পারবেন, সমস্যা নেই। এই জায়গায় পড়বে আর আপনি চাইলে এই জায়গায় রাখতে পারেন, অত উঁচু হইবে না, সেট করার পর। ওই জায়গায় সিট করা আপনি পাঁচশো রাখবেন রাখবেন এই যখন ওই যে সুতার পায়ে গিয়ে দেবে না তখন ওই জায়গায় ওই জায়গায় কি ফেলাক আছে? ফেলাক ফেলাক তো কিন্তু ওখানে তো সুতায় ওই সুতার দিয়ে যখন বাঁধবেন না তখন ওইটা বাঁধবে বাঁধবে না, সুতার স্ট্যান্ড বাঁধবে না, সুতার স্ট্যান্ড এই পাশে দেখো। আচ্ছা দেখা যাবে কি হইছে কি হইছে টাইট দেবেন না দেব। আমি ঢাকা থেকে এখনো গেলে মারে যে এক ডাক দিতে দরজা খুলে দেয়, অন্য কেউ এরকম হয় না। শাশুড়ি না না, আমার না, অন্য কার দ্বারা না। হ্যাঁ 50টা মানে ডাক দিলে না ঘুমাই থাকবে। ছেলে আর ছেলে কইছে আমার আম্মা এই যে 15 দিন না 20 দিন হবে অ্যাক্সিডেন্ট করছে।
ব্লাড দিয়ে এসছি ওই এটা পিচ্ছি রামু সাইডে দিয়া মানে আমাদের মেইন রোডের সাথে তো বাড়ি ওই এতটুকু হাটে তো দৌড়াদৌড়ি করে ধরছে রাস্তা দিয়ে মানে এই পাশ দিয়ে ট্রেডাক এই পাশ দিয়ে লেগুনা আসছে এর মধ্যে আম্মা যে তা আপনার মার এখন সমস্যা হয়েছে না? এই জায়গা থেকে 18টার উপরে সেলাই লাগছে গিট করে দিছে আর ওই যে বাচ্চা যার তারা কি খরচ দিচ্ছেন আপনারাই? ওদের খরচ তো লাগবে না ওরা আরো উল্টো কথা কইছে তারপর মনে করেন মানে লাস্টে আমরা পিটাইছি বলে মানে উল্টো কথা পর কারণ মারছি মানে আমরা নিজেরাই 6 ভাই আপন আমি সবার ছোট পুলিশ কেস হয়েছিল ওরাই কেস করছে পরে এই যে আমাদের এলাকার চেয়ারম্যান থানা থেকে ফোন করে বলে দিয়েছে পুলিশেরা আসেনি মাইটা দিয়েছি কি বসে যে বাচ্চা মরে যায় যা হেড ধরতে বসি আর বাচ্চার মা আছে না উনি সাক্ষ্য দিছে মানে পুলিশে এসে পরে মাইর দিছে ওই মুরব্বীরে কঠিন মাইর দিছে পরে বাচ্চার মা কইছে অপরাধ আমার আমি কেন বাচ্চা সাইডে অন্য জায়গায় কথা বলতে বাচ্চা গেছে উনি আমার বাচ্চাটার হেল্প করছে পরে পুলিশ ওনারে আরো নিন্দে গেছে গা মাইর দিছি কঠিন মাইরের পরে মনে করেন হাত ভেঙে গেলেছি পা ভেঙে দিছি তারপর মনে করেন মানে জিতে হলো অন্যরকম যে হাত আমরা তো কোনো জরিপানা থাকি যাইতো ঠিক আছে যাই দেখলেও কিছু কইতাম না তারপর আমাদের অনেক টাকা গেছে যাওয়ার পরে আমার কোনো সমস্যা নেই মার রক্ত আমার রক্ত মিলে গেছে ম্যাচিং হয়েছে আল্লাহ বাঁচাইছে নাহলে অনেকে টিকা দেওয়া থাকলে রক্ত দেয় না হ্যাঁ। পরে 2 ব্যাগ রক্ত লাগবো আমার বড় ভাই দিছে একবার আর আমি দিছি একবার 2 ব্যাগ রক্ত দিয়া চলে যাচ্ছে এখন সুস্থ আছে বাড়িতে আনছি আল্লাহ রহমত ভালো না না আমাদের গ্রাম হলো বরিশাল বাকিরগঞ্জ থানার পাশেই আমাদের বাড়ি মেইন শহর তো ওই হাই রোড দিয়েই মানে পটুয়াখালী শহরে যায় গোপালগঞ্জ তো আপনিও তো আরো উন্নত এলাকার লোক প্রধানমন্ত্রীর এলাকার লোক তবে আপনাদের এই মন্ত্রী মানে প্রধানমন্ত্রী যাই করুক আর না করুক রাস্তাগুলো অনেক হেভি করে আমাদের এলাকার অনেক একটা রাস্তাও নাই যে কাঁচা সব পাকা করে বলেছে আসলে সরকার এমনি এর লোকেরা সুর তো থাকবেই কিন্তু আসলে রাস্তাঘাট গুলো অনেক ভালো করছে কোরবানির টাইম হইলে আমার একটা শ্রেণীতে গোস লইব রুটি লইব 6 করে খাওয়াই এই এই জীবনে এটা আপনার ছেলে যতটুকু আপনারা ভালোবাসবেন আর একজন বাসবেন আপন ছেলে আপনি যতবার মানে পিটান কিন্তু আপনার কোন যে কষ্টটা লাগবে এটা স্বাভাবিক টেনশন করে প্রতিদিন আপনার মনে টেনশন থাকবে যত কিছু খান ভালো হয় না এগুলোই ঠিক আছে না এগুলো
বলে ঢাকনা হয় না, এই শুধু একটা কাগজের ঢাকনা আছে, এটা মেশিনের সাথেই দেওয়া আছে, মেশিনে ডাকনাতে মনে হয় এই সে মেশিনের ভিতরে না পাই চালানো মেশিনে। বাসা চেঞ্জ করলে কি কি খুলতে হবে? কিছু করা লাগবে না, এই অবস্থা ধরে লই নেওয়া যাবে। যাবে। এদিন নিতে মোটর নাই তো, এটা তো হালকা হয়ে যাবে। মেইন ওয়েট হলো মেশিনটা, বুঝতে পারছেন? ওইটা আলাদা খুলতে হবে। ওটা আলগাই মানে এরকম। হ্যাঁ, টিভির নিচে দিতে হবে। আমাদের চুনপুটি চৌরাস্তার পরে যেখানে ওই হাসপাতালে ছিল না ওই পার, ওই শামসুর মাদ্রাসার জামিয়া মাদ্রাসা ছিল, ওইটার সামনেই শামসুর রেডিয়া তালেব হাসপাতাল। ওইগুলা কেন হলে এক্সপার্ট হলে তারপর যাক, এটা চালাই অভিজ্ঞতা হইলে আর সব মেশিন চালাইতে পারবো। মেশিন চালিয়ে আগে হাতি করতে এর একটা চাপ দিয়ে দেবে ইলেকট্রিক্যাল ফুট করে চলে যাবে। না না, এটা সোজা আরো ভাই। না এটা সোজা, এটা সোজা কাটা না, খালি কাটে যাবে 20 মিনিট অল্প একটু সোয়াবে চাপ দেবে সোজা কেটে যাবে। এটা ভালো আছে। ওটা যেমন ওই কাঠের মেশিন যেমন বেশি জোর দেওয়া লাগে, লোহার দেয়, এটা জোর দেওয়া লাগবে। ওটা পায়ে সমস্যা হয় অনেক সময়। এটা আর এটা আস্তে পাড়া দিবেন না, চলবে। এটা নিচে পাড়া দিয়ে সুতা কেটে দেবে? না না, সুতা কাটবে না? হ্যাঁ আন্টি ওটা এই 34,000 টাকা। 35? 34,000 টাকা। এটাই তো জানি। আপনার টিভির উপরে যাবে না। কতটুকু হবে আর সামনে এই এই যে যেটা লাগাচ্ছ না, এটা দিকে সুইচটা করবে ফিট। এমনি যাতা দিলেই
যাতায়াত তো ওই দিক থেকে ভালো না। অসুবিধা ডাইরেক্ট গাড়ি কাজ। এই 2-1 বছর পর পরে হ্যাঁ ওই দিকে দিয়ে চাষ দেয়। ওই তো হাড্ডি অনেক বছর ধরে আমাদের ওই জায়গায় কবরস্থান আছে, কিন্তু নিজস্ব বাড়ির কবরস্থানে মাটি আছে নিজে। মানে আমার মা মরলে, গ্রামে বাড়ি না থাকলে, ঢাকা ফ্ল্যাট কিনে থাকলে কত টাইম থাকবো? হয়তো মনে করেন আপনার এই জায়গায় যদি কেউ মারা যায় কতদিন থাকবেন? অনেক সময় ফ্ল্যাট বিক্রি করে যাইতে পারেন না, হুম তখন তো আর কবর জেরাটা এখানে বই করাই হইলো না। এই তো গ্রামে গেলেন গাবা আসা এরকম আর কি। নিজের এলাকায় থাকা ভালো। তারপর শাকসবজি এই জায়গায় দিয়ে দিই। এই কেটে যাবে। চালাইলে সুতা এগুলো দিয়ে দেয়। ঘুমেছে। এটা তো বড় সুতা লাগবে। গুড়ি সুতা হবে না? এই যে কালো কালো যে দুটো রাখছেন না, এই দুটো কাজ শুয়ে ঢুকে এটা দিয়ে। এখন আপনি একটা কাপড় নেন, চালাই দেয় ও ওই যে এটা না? দিবি। আর এই হলো ভাই 8-10 দিন পরে আপনি আরেকটু করে তেল মেশিনে তেল বললেই হবে না? হ্যাঁ সেটা এই মেশিন হবে, ওই যে কি যেন পা দিতে চালায় ওই মেশিনে সব তেলই আছে। একই ওটাতে আসেন এই যে এই যে কোনটা এটা? নাই দিলে নাই দিলে তেল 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 মেশিন চলবো না মেশিন। ওই হাই লেখা আছে। আমু রেকর্ড করে রাখো। এটা তো কাম থাকলে ভালো তো। সুতা আর সব এখন থেকে সব কোনো স্টপ নেই। এটা হলো এই জায়গায় আসছে। হ্যাঁ আমু এটা কেটে দিয়ে নতুন ভাবে করো। কেটে দাও।